বন্ধুরা, আপনার কি কখনো ভেবে দেখেছেন এরোপ্লেনের ফিউল ট্যাঙ্ক কোথায় থাকে? যদি আপনি ভাবেন যে এরোপ্লেনের বডিতে, তবে না, কারণ এরোপ্লেনের উপরে প্যাসেঞ্জার এবং নিচে লাগেজ রাখা হয়। এরোপ্লেনের ফিউল ট্যাঙ্ক এরোপ্লেনের ডানাতে থাকে। এর কারণ এমার্জেন্সির সময় ক্র্যাশ হওয়ার চান্স থাকলে ফিউল প্যাসেঞ্জারের থেকে দূরে থাকে। এরোপ্লেনের ফিউল খুব হেভি ওয়েটের হয়ে থাকে। ফিউলের ওজন 4 ভাগের মধ্যে 3 ভাগ হয়ে থাকে। আর ফিউল ট্যাঙ্ক ডানার মধ্যে থাকার কারণে এটি এরোপ্লেনের ব্যালেন্স ঠিক রাখতে সাহায্য করে। আর ডানার ডিজাইন এমন ভাবে করা হয় যে ভেতরটা ফাঁপা থাকে, আর সেই ফাঁকা জায়গায় ফিউল রাখার কাজে লাগে। আর ডানার ঠিক নিচে ইঞ্জিন থাকে। ফিউল পাম্প যদি নষ্ট হয়ে যায় তবে গ্র্যাভিটির জন্য ফিউল নিচের ইঞ্জিনে চলে আসে।